নমস্কার বন্ধুরা, অপর্ণা মমস কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বাঙালির একদম সেরা লোভনীয় রেসিপি এটা সর্ষে পাবদা। সর্ষে পাবদা বানানোর জন্য মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে শিলের মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। কালো সরিষা, সাদা সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কা। মাছের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে দিয়ে কড়ার তেল গরম হয়ে গেলে মাছগুলো ভালো করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেলে কড়ার ওই তেলেতেই টমেটো কুচি, মশলার পেস্ট, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আর ধনেপাতা দিয়ে গেবি গেবি করে নামিয়ে নিলেই হয়ে যাবে রেডি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে ভাতের সাথে। তো বন্ধুরা, আপনারা যদি চান আপনারা এইভাবে সর্ষে পাবদা বানিয়ে খেতে পারেন, খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। টাটা, বাই। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।